রবীন্দ্রনাথ ঠাকুরের পুরীর সমুদ্র দেখে সমুদ্রের প্রতি, হে আদি জননী সিন্ধু, বসুন্ধরা সন্তান তোমার, একমাত্র কন্যা তব কোলে, তাই তন্দ্রা নাহি আর চক্ষে তব, তাই বক্ষ জুড়ি সদা শঙ্কা সদা আশা সদা আন্দোলন, তাই উঠে বেদ মন্ত্র সমভাষা নিরন্তর প্রশান্ত অম্বরে, মহেন্দ্র মন্দির পানে অন্তরেরই অনন্ত প্রার্থনা নিয়ত মঙ্গল গানে ধ্বনিত করিয়া দিশি দিশি। তাই ঘুমন্ত পৃথ্বীরে অসংখ্য চুম্বন কর আলিঙ্গনে, সর্ব অঙ্গ ঘিরে তরঙ্গ বন্ধনে বাঁধি নীলাম্বর অঞ্চলে তোমার, সযতনে বেষ্টিয়া ধরি সন্তর্পণে দেহখানি তার সুকমল সুকৌশলে। একই সুগম্ভীর স্নেহ খেলা অম্বুনিধি, ছল করি দেখাইয়া মিথ্যা অবহেলা, ধীরে ধীরে পা টিপিয়া পিছু হটি চলে যাও দূরে, যেন ছেড়ে যেতে চাও আবার আনন্দপূর্ণ সুরে উল্লসী ফিরিয়া আসি কল্লোলে ঝাঁপায়ে পড় বুকে। রাশি রাশি শুভ্র হাস্যে অশ্রু জলে স্নেহ গর্ব সুখে আর্দ্র করে দিয়ে যাও ধরিত্রীর নির্মল ললাটে আশীর্বাদে। নিত্য বিগলিত তব অন্তর বিরাট আদি অন্ত স্নেহ রাশি, আদি অন্ত তাহার কোথারে, কোথা তার তলে কোথা কুল, বলো কে বুঝিতে পারে তাহার অগাধ শান্তি, তাহার অপার ব্যাকুলতা, তার সুগম্ভীর মৌন, তার সমুচ্ছল কলকথা, তার হাস্য, তার অশ্রু রাশি। কখনো বা আপনারে রাখিতে পারো না যেন স্নেহ পূর্ণ স্ফীত স্তন ভারে, উন্মাদিনী ছুটে সে ধরণীর বক্ষে ধরে চাপি নির্দয় আবেগে। ধরা প্রচন্ড পীড়নে উঠে কাঁপি, রুদ্ধশ্বাসে ঊর্ধ্বশ্বাসে চিৎকারে উঠিতে চাহে কাঁদি, উন্মুক্ত স্নেহ ক্ষুধায় রাক্ষসীর মতো তারে বাঁধি, পিড়িয়া নাড়িয়া যেন টুটিয়া ফেলিয়া একেবারে অসীম অতৃপ্তি মাঝে গ্রাসিতে নাসিতে চাহ তারে প্রকাণ্ড পলয়ে। পরক্ষণে মহা অপরাধী প্রায় পড়ে থাকো তটতলে স্তব্ধ হয়ে বিষণ্ণ ব্যথায় নিষণ্ণ নিশ্চল। ধীরে ধীরে প্রভা তুটিয়া এসে শ্রান্ত দৃষ্টি চাহে তোমা পানে, সন্ধ্যা সখী ভালোবেসে স্নেহকর স্পর্শ দিয়ে সান্ত্বনা করিয়ে চুপে চুপে চলে যায় তিমির মন্দিরে। রাত্রি শোনে বন্ধু রূপে গুমরি ক্রন্দন তব রুদ্ধ অনুতাপে ফুলে ফুলে। আমি পৃথিবীর শিশু বসে আছি তব কুলে, শুনিতেছি ধ্বনি তব, ভাবিতেছি বুঝা যায় যেন কিছু কিছু মর্ম তার। বোবার ইঙ্গিতে ভাষা হেন আত্মীয়ের কাছে, মনে হয় অন্তরের মাঝখানে নাড়িতে যে রক্ত বহে, সেও যেন ওই ভাষা জানে আর কিছু শেখে নাই। মনে হয় যেন মনে পড়ে যখন বিলীন ভাবে ছিল ওই বিরাট জঠরে অজাত ভুবন ভ্রূণ মাঝে লক্ষ কোটি বর্ষ ধরে ওই তব অবিশ্রাম কলতানি অন্তরে অন্তরে মুদ্রিত হইয়া গেছে। সেই জন্ম পূর্বের স্মরণ গর্ভস্থ পৃথিবী পরে, সেই নিত্য জীবন স্পন্দন তব মাতৃ হৃদয়ের অতি ক্ষীণ আভাসের মতো জাগে যেন সমস্ত শিরায়। শুনি যবে নেত্র করি নত বসি জনশূন্য তীরে ওই পুরাতন কলধ্বনি। দিক হতে দিগন্তরে যুগ হতে যুগান্তর গণি, তখন আছিলে তুমি একাকিনী অখণ্ড অকুল আত্মহারা, প্রথম গর্ভের মহারহস্য বিপুল না বুঝিয়া। দিবারাত্রি গূঢ় এক স্নেহ ব্যাকুলতা, গর্ভিণীর পূর্ব রাগ, অলক্ষিতে অপূর্ব মমতা, অজ্ঞাত আকাঙ্ক্ষা রাশি, নিঃসন্তান শূন্য বক্ষ দেশে নিরন্তর উঠিত ব্যাকুলি। প্রতি প্রাতে উষা এসে অনুমান করি চাহি নিশি নিশি নিমেষবিহীন শিশুহীন শয়ন শিয়রে।
সেই আদি জননীর জনশূন্য জীব শূন্য স্নেহ চঞ্চলতা সুগভীর আসন্ন প্রতীক্ষা পূর্ণ সেই তব জাগ্রত বাসনা, অগাধ প্রাণের তলে সেই তব অজানা বেদনা, অনাগত মহাভবিষ্যৎ লাগি হৃদয়ে আমার যুগান্তর স্মৃতি সমউদিত হতেছে বারংবার। আমারও চিত্তের মাঝে তেমনি অজ্ঞাত ব্যথা ভরে, তেমনি অচেনা প্রত্যাশায় অলক্ষ্য সুদূর তরে উঠেছে মানমর স্বর মানব হৃদয় সিন্ধু তলে, যেন নব মহাদেশ সৃজন হতেছে পলে পলে। আপনি সে নাহি জানে, শুধু অর্থ অনুভব তারই ব্যাকুল করেছে তারে, মনে তার দিয়েছে সঞ্চারী আকার প্রকারহীন তৃপ্তিহীন এক মহা আশা। প্রমাণের অগোচর প্রত্যেকের বাহিরেতে বাসা, তর্ক তারে পরিহাসে মর্ম তারে সত্য বলি জানে, সহস্র ব্যাঘাত মাঝে তবুও সে সন্দেহ না মানে। জননী যেমন জানে জঠরের গোপন শিশুরে, প্রাণে যবে স্নেহ জাগে স্তনে যবে দুগ্ধ ওঠে পুরে। প্রাণ ভরা ভাষাহারা দিশাহারা সেই আশা নিয়ে চেয়ে আছে তোমা পানে, তুমি সিন্ধু প্রকাণ্ড হাসিয়ে টানিয়া নিতেছ যেন মহাবেগে কি নারীর টানে আমার মর্মখানি তোমার তরঙ্গ মাঝখানে কোলের শিশুর মতো।